আমি কবিতা হতে চাচ্ছি। আমার প্রথম কবিতা 22শে শ্রাবণ। ভোর হলো আজ এক বিচিত্র সপ্ত তরঙ্গের মিশ্রণে। বেলফুলের গাছগুলি দাঁড়িয়ে আছে উঠোন জুড়ে, হাওয়ার সাথে সুরের খেলা, বর্ষার রিমঝিম রিমঝিম গান, শ্রাবণের আকাশে জল তরঙ্গ বাজে, বাতাসিরা অনর্ঘল একে বেঁকে ছোটে, প্রকৃতি চঞ্চল হয়েছে। তাই মনের গভীরে রবীন্দ্র কবিতা ভাসে, আমি পরাণের সাথে খেলিব আজকে মরণ খেলা নিশীথ বেলা। সঘন বর্ষা গগন আধার, হেরো বাড়ি ধারে কাঁধে চারিধার, ভীষণ রঙ্গে ভাবত রঙ্গে ভাসাই ফেলা, বাহি করেছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রি বেলা। তাই কি আজ 22শে শ্রাবণ? গভীর মেঘে আকাশ কালো, শ্রাবণ শুধু আত্মহারা, অবিরাম বৃষ্টি পড়ে যাওয়ার মতো অদ্ভুত এক বেদনা উঠে আসে মনের গভীরে, এই বাদল ছড়া দিনে।